আয়োজিত গান, কবিতা, সাহিত্য ও আড্ডার এক অভিনব অনুষ্ঠান আজকের ভাবনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশিষ্ট আবৃত্তিকার তাপস নাগ। অংশগ্রহণের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অনুষ্ঠানটি দেখুন প্রতিদিন সকাল 7:30। পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজন চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষ ধুলার দুলাল, পরাণে ছড়ায় আবির গুলাল। ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবিথিকায় কীর্ণ বকুল কুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নামহারা ফুল গন্ধ এলায়। প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ। উদ্ধত যত শাখার শিখরে রডোডেনড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন, নাই রে ঘরের লালন ললিত যত্ন। পথ পাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়। ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত। আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত। এবার আমরা ফিরে যাই প্রেমের আর এক সত্তায়, যেখানে লীলা সঙ্গিনী চলে গিয়েও শেষ বেলায় আবার ফিরে এসে দিনান্তের প্রেমের স্পর্শটুকু ছড়িয়ে দিয়ে মনকে নিয়ে যায় এক চরম আনন্দময় মুহূর্তে। দুয়ারো বাহিরে যেমনই চাহিরে, মনে হলো যেন চিনি। কবে নিরুপমা ওগো প্রিয়তমা, ছিলে লীলা সঙ্গিনী। কাজে ফেলে মোরে চলে গেলে কোন দূরে, মনে পড়ে গেল আজি বুঝি বন্ধুরে। ডাকিলে আবার কবে কার চেনা সুরে, বাজাইলে কিঙ্কিনি। বিস্মরণের গোধূলি ক্ষণের আলোতে তোমারে চিনি। এলো চুলে বহে এনেছো কি মোহে সেদিনের পরিমল। বকুল গন্ধে আনে বসন্ত কবেকার সম্বল। চৈত্র হাওয়ায় উতলা বাদল প্রাতে, চারু চরণের ছায়া মঞ্জির বাজে। সেদিনের তুমি এলে এদিনের সাজে, ওগো চির চঞ্চল। অঞ্চল হতে ঝরে বায়ু স্রোতে সেদিনের পরিমল। মনে আছে সে কি সব কাজ সখী ভুলায়েছ বারে বারে। বন্ধ দুয়ার খুলেছ আমার কঙ্কন ঝংকারে। ইশারা তোমার বাতাসে বাতাসে ভেসে ঘুরে ঘুরে যেত মোর বাতায়নে এসে। কখনো আমের নবমুকুলের বেশে, কভু নবমেঘ ভারে। চকিতে চকিতে চলো চাহনিতে ভুলায়েছ বারে বারে। নদী কুলে কুলে কল্লোল তুলে গিয়েছিলে ডেকে ডেকে। বনপথে আসি করিতে উদাসী কেতকীর রেণু মেখে। বর্ষা শেষে গগন কোনায় কোনায় সন্ধ্যা মেঘের পুঞ্জ সোনায় সোনায়। নির্জন ক্ষণে কখনো অন্য মনায় ছুঁয়ে গেছো থেকে থেকে। কখনো হাসিতে কখনো বাঁশিতে গিয়েছিলে ডেকে ডেকে। কি লক্ষ্য নিয়ে এসেছো এ বেলা কাজের কক্ষ কোণে। সাথী খুঁজিতে ফিরিছ কি একেলা তব খেলা প্রাঙ্গণে। নিয়ে যাবে মোরে নীলাম্বরের তলে, ঘর ছাড়া যত দিশাহারাদের দলে। অযাত্রা পথের যাত্রী যাহারা চলে নিষ্ফল আয়োজনে। কাজ ভোলা বারে ফেরো বারে বারে,
কাজের কক্ষ কোণে আবার সাজাতে হবে আভরণে মানুষ প্রতিমাগুলি, কল্পনা পটে নেশার বরণে বুলাবো রসের তুলি, বিভাগী মনির ভাবনা ফাগুন প্রাতে উড়ে চলে যাবে উৎসুক বেদনাতে, কলগুঞ্জিত মৌমাছিদের সাথে পাখায় পুষ্পধ্বনি, আবার নিভৃতে হবে কি রচিতে মানস প্রতিমাগুলি। দেখো না কি হায় বেলা চলে যায়, সারা হয়ে এলো দিন, বাজে পুরবীর ছন্দে রবির শেষ রাগিনীর বিন। এতদিন হেথা ছিনু আমি পরবাসী, হারিয়ে ফেলেছি সেদিনের সেই বাঁশি। আজ সন্ধ্যায় প্রাণ ওঠে নিঃশ্বাসী, গান হারা উদাসীন। কেন অবেলায় ডেকেছ খেলায়, সারা হয়ে এলো দিন। এবার কি তবে শেষ খেলা হবে নিশীথ অন্ধকারে, মনে মনে বুঝি হবে খোঁজাখুঁজি অমাবস্যার পারে। মালতী লতায় যাহারে দেখেছি প্রাতে, তারায় তারায় তারি লুকাচুরি রাতে, সুর বেজেছিল যাহারও পরশ পাতে। নীরবে লোভিব তারে, দিনের দুরাশা স্বপনেরও ভাষা রচিবে অন্ধকারে। যদি রাত হয় না করিব ভয়, চিনি যে তোমারে চিনি, চোখে নাই দেখি তবু চলিবে কি হে গোপন রঙ্গিনী। নিমেষে আঁচল ছুঁয়ে যায় যদি চলে, তবু সব কথা যাবে সে আমায় বলে। তিমিরে তোমার পরশ লহরী দোলে হে রস তরঙ্গিনী। হে আমার প্রিয় আবার ভুলিও, চিনি যে তোমারে চিনি। প্রেম অনন্ত, প্রেম শাশ্বত। বঙ্কিমচন্দ্র বলেছিলেন, প্রণয় কর্কশকে মধুর করে, অসৎকে সৎ করে, অপূর্ণকে পুণ্যবান করে, অন্ধকারকে আলোকময় করে। সে প্রেম বাস্তব কোনো প্রতিচ্ছবি হতেও পারে, আবার নাও হতে পারে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে, মালয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানেও ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্র পরে হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে। ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়
এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন। আধারে আলোক অনুভব, দুঃখে সুখ, রোগে স্বাস্থ্য ভান, প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, হেথা সুখ ইচ্ছমতিমান। দ্বন্দ্বযুদ্ধ চলে অনিবার, পিতা পুত্রে নাহি দেয় স্থান। স্বার্থ স্বার্থ সদা এই রব, হেথা কোথা শান্তির আকার। সাক্ষাৎ নরক স্বর্গময়, কে বা পারে ছাড়িতে সংসার। কর্মপাশ গলে বাঁধা যার, কৃতদাস বল কোথা যায়। জেনেছি সুখের নাহিলে শরীর ধারণ বিড়ম্বর। যত উচ্চ তোমার হৃদয়, তত দুঃখ জানিত নিশ্চয়। বিধিবান নিঃস্বার্থ প্রেমিক, এ জগতে নাহি তব স্থান। লৌহ পিণ্ড সহে যে আঘাত, মর্মর মূরতি তাকি সয়। হও জড় প্রাণ অতি নীচ, মুখে মধু অন্তরে গরল। সত্যহীন স্বার্থপরায়ণ, তবে পাবে সংসারে স্থান। বিদ্যা হেতু করি প্রাণপণ, অর্ধেক করেছি আয়ুক্ষয়। প্রেম হেতু উন্মাদের মতো, প্রাণহীন ধরেছি কায়া। ধর্মতরে করি কত মত, গঙ্গাতি শ্মশান আলয়। অসহায় ছিন্ন বাস ধরে, দ্বারে দ্বারে উদর পূরণ। ভগ্ন দেহ তপস্যার ভারে, কি ধন করিনু উপার্জন। শোনো বলি মরমের কথা, জেনেছি জীবনে সত্য সার। তরঙ্গ আকুলে ভবঘোর, এক তরি করে পারাপার। হয়ে বাক্য মন অগোচর, সুখে দুঃখে তিনি অধিষ্ঠান। মহাশক্তি কালী মৃত্যুরূপা, মাতৃভাবে তারই আগমন। রোগ শোক ধর্মাধর্ম শুভাশুভ সব যাতনা, সব ভাবে তারই উপাসনা। জীবে বলো কে বা কি বা করে, ভ্রান্ত সেই জন যে বা সুখ চায়। দুঃখ চায় উন্মাদ সে জন, মৃত্যু মাঙ্গে সেও যে পাগল। অমৃতত্ব বৃথা কিঞ্চন, যত দূর যাও বুদ্ধি রথে করি আরোহণ। এই সেই সংসার জলধি, দুঃখ সুখ করে আবর্তন। পক্ষহীন শোনো বিহঙ্গম, এ যে নহে পথ পালাবার। বারংবার পাইছ আঘাত, কেন করো বৃথা উত্তম। ছাড়ো বিদ্যা জপ যজ্ঞ বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গ, অগ্নি শিখা করি আলিঙ্গন। রূপমুগ্ধ অন্ধ পিতাভ, প্রেমমত্ত তোমার হৃদয়। হে প্রেমিক স্বার্থ মলিনতা, অগ্নিকুণ্ডে করো বিসর্জন। ভিক্ষুকের কবে বল সুখ, কৃপা পাত্র হয়ে কিবা পর। দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয় সম্ভব। অনন্তের তুমি অধিকারী, প্রেম সিন্ধুরিদে বিদ্যমান। দাও দাও যে বা ফিরে চায়, তার সিন্ধু বিন্দু হয়ে যান। বহুরূপে সম্মুখে তোমার, ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মাসি বলেছে আমার নাম গুণধর মুর্মু, আমার বাবার নাম হলধর মুর্মু। জেলা বাঁকুড়া, সদর বোয়ালিগঞ্জ, সাকিন বরপুত জোত, ডাকঘর বরপুত জোত। আমার বাবা পাঠশালার মাস্টার ছিলেন। পঞ্চানন টুডুর বড় মেয়ে ফুলমণির সঙ্গে তার সোহাগ করে বিয়ে হয়েছিল। বরপুত জোতের মালিক ক্ষেত্র বর্মন আমায় বলেছে আমি শয়তানের বাচ্চা। মাসির কোলে মুখ রেখে মানুষ হয়েছি আমি। মাসি বলেছে আমি গুণধর মুর্মু, তারা বলেছে
মাসি আমার শরীর বেচেছে শহুরে সাকরেতদের কাছে সেবারের মন্দন্তরে। আমি গুণধর মুর্মু, আমার মা ফুলমণি। আমি দ্বারকেশ্বর নদীর পারে দাঁড়িয়ে পোয়াতির মতো পেট উঁচানো আকাশে ফুটফুটে তারাদের খেলা দেখেছি। সূর্যের কাছে জামা পাল্টানোর সহবত নিয়েছি। মস্তানি চাকুর মতো কখন কিভাবে তার চোখ ধারালো হয়ে যায়। লোহার, বাউরি, খয়রার দল লাঙলের ইতিহাসের ঐতিহ্য বজায় রাখতে গিয়ে সোনার ফসলের দুধেলো শরীর তুলে দিয়েছে ক্ষেত্র বর্মণের খামারে। বড়পুত যতের বড়পুত কেমন ভাবে হয়ে যায় ইটের ভাটার মালিক, তেজারতের কারবারি, চোলাইয়ের চালানদার, মাছের ভেড়ির কর্তা বাবু আর পঞ্চায়েতের প্রধান। দ্বারকেশ্বর নদীর পারে দাঁড়িয়ে বারোমেশিয়া শাল জঙ্গলে ডালের নিচে ফাঁসিতে লটকানো চাঁদকে আমি দেখেছি। রক্ত অগ্লানো ভারতবর্ষের মুখ। সত্যি বলছি আমি ধর্মাবতার। সেবারের গাজনের মেলায় আমি লক্ষ্মীবাইয়ের কোমর ধরে নেচেছিলাম। সেবারের মেলায় মানুষের সুখ দেখে আমার বুকে ঢাকের বাদ্যি বেজেছিল। আমি নির্দোষ, আমি গুণধর মুর্মু। আমার বাবা পাঠশালায় বুঝিয়েছিলেন পৃথিবী ঘোরে না, পৃথিবী স্থির। ইন্সপেক্টর বললেন ভুল বোঝাচ্ছেন মাস্টার মশাই। আমার বাবা বললেন মিড ডে মিলে ছাত্রদের পেট ভরালে আর শিক্ষা ব্যবস্থার মুহুর্মুহু পরিবর্তন করলেই পৃথিবী ঘোরানো যায় না স্যার। শিক্ষা ব্যবস্থা নিয়ে সঠিক চিন্তা করুন, দেখবেন পৃথিবী ঘুরে যাবে। আমি সেই বাবার ছেলে। আমি গুণধর মুর্মু। আমি দিনে চাষ করি, রাতে শুড়িখানায় যাই। আমার মানুষ খাপানো স্বভাব। আমার বলদগুলো বর্মনের সবজির বাগান সাবার করেছে। সবজি খাওয়া বলদের স্বভাব, কেননা মুখ বদলানো গরিবের সহজাত ধর্ম। বর্মনের দোসরেরা আমায় গাছে বেঁধে বেদম পিটিয়েছে। গাছের ফাঁকে দেখেছি বর্মন নষ্ট করেছে আমার মাসি সমত্ত শরীর। সূর্যের কাছে আমি চোখ রাঙানোর সহবত নিয়েছি। আমি গুণধর মুর্মু, হলধর মুর্মুর ছেলে। আমি বর্মনের মাথা নামিয়েছি টানির এক কোপে। আমার মেজাজে খুশবু উঠছে ধর্মাবতার। আমি ফাঁসিতে যাচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমার চারদিকে মানুষ। মানুষের পারাবারের মধ্যে আমি, জনরলের মধ্যে আমার দুঃখ সুখ হয়ে মিশে যাচ্ছে। আমি গুণধর মুর্মু বলছি, বাধা ডিঙানো মানুষের স্বভাব আমি বাধা ডিঙিয়েছি। জাগবার দিন আজ, দুর্দিন চুপি চুপি আসছে। যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়া ছবি ভাসছে, তাদেরই যে দুর্দিন পরিণামে আরো বেশি জানবে। মৃত্যুর সঙ্গীন তাদেরই বুকেতে সে লাহানবে। আজকের দিন নয় কাব্যে, আজকের সব কথা পরিণাম আর সম্ভাব্যে। শরতের অবকাশে শোনা যায় আকাশের বাঁশরি, কিন্তু বাঁশরি বৃথা, জমবে না আজ কোনো আসরি। আকাশের প্রান্তে যে মৃত্যুর কালো পাখা বিস্তার, মৃত্যু ঘরের কোণে আজ আর নেই যেন নিস্তার। মৃত্যুর কথা আজ ভাবতেও পাও বুঝি কষ্ট। আজকের এই কথা জানি লাগবেই অস্পষ্ট। তবুও তোমার চাই চেতনা। চেতনা থাকলে আজ দুর্দিন আশ্রয় পেত না। আজকে রঙিন খেলা নিষ্ঠুর হাতে করো বর্জ্য। আজকে যে প্রয়োজন প্রকৃত দেশপ্রেম অর্জ। তাই এসো চেয়ে দেখি পৃথ্বী, কোনখানে গড়ে আর কোনখানে ভাঙে তার ভিত্তি। কোনখানে লাঞ্ছিত মানুষের প্রিয় ব্যক্তিত্ব, কোনখানে দানবে মারণ যোগ্য চলে নিত্য। পণ করো দৈত্যের অঙ্গে, হানব বজ্রাঘাত, মিলব সবাই একসঙ্গে। সংগ্রাম শুরু করো মুক্তির, দিন নেই তর্ক যুক্তি।
আজকে শপথ করো সকলে, বাঁচাবো আমার দেশ, যাবে না তা শত্রুর দখলে। তাই আজ ফেলে দিয়ে তুলি আর লেখনি, একতাবদ্ধ হও এখনি। গাহি সাম্যের গান, যেখানে আসি এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভীল, গাঢ়, কনফুসিয়াস, চারবাক চেলা, বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব। কোরআন পুরাণ, বেদ বেদান্ত, বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। কিন্তু কেন এ পণ্ড শ্রম? মগজে হানি ছসুল, দোকানে কেন এ দর কষাকষি? পথে ফুটে তাজা ফুল, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সকা। খুলে দেখো নিজ প্রাণ। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি ও কঙ্কালে? হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু, বলিনি ছুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এ হৃদয় সে নীলাচল কাশী, মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়ায়, জেরুজালেম এ মদিনা কাবা ভবন। মসজিদে, মন্দিরে, গির্জায় হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি তেজিল রাজ্য, মানবের মহা বেদনার ডাক শুনি। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোন মন্দির কাবা নাই। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বল মোরে, মুখ বুঝে তাই শৈশবে। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে। যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী, কই কবি? দূষিছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো, পলিটিক্সের পাশ ঠেলে। পড়ে না কো বই, বয়ে গেছে ওটা। কেউ বলে বউয়ে গিলি আছে গোটা। কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুকণ, তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাচা। প্রতি শনিবারে এই চিঠিতে প্রেয়সী গালি দেন, তুমি হাঁড়ি চাচা। আমি বলি প্রিয়ে, হাটে ভাঙি হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে। হিন্দুরা কন আড়ি চাচা। জবন না আমি কাফের, ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নারী কাছা। মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী নাম মুখে আনে সবে দাও পাঁজিটার জাত নেড়ে। ফতোয়া দিলাম কাফের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও। আমপাড়া পড়া হামবড়া মোড়া এখনো বেড়াই ভাত মেরে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখেও পাপ মেরে। আঙ্কোরা যত নন ভায়োলেন্ট, ননকোর দল নন খুশি। ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি, বিপ্লবী মন তুষি। এটা অহিংস বিপ্লবী ভাবে, নয় চরকার গান কেন গাবে? গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি। স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে
তাদের অঙ্কুশে। নর ভাবে আমি বড় নারী ঘাসা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধুগণ, এই তব বৃত্তে ছি। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুযুগের কবি। বটি তোরে দাদা আমি মনে ভাবি, আর কোষে কোষে হৃৎপেশি। দোকানে চশমা আঁটিয়া ঘুমানো, দিব্য হতেছে নিদ বেশি। কি যে লিখি চাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু। হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু তোমরা দিলে না কো দান, রাজ সরকার রেখেছেন মান। যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেয়। আর কিছু শুনেছ কি? ফিরিছে রাজার প্রহরী, সদাই কার কিছু। বন্ধু তুমি তো দেখেছো আমায় আমার মনের মন্দিরে। হার কালি হলো শাসাতে নারিনু তবু পোড়া মনো মন্দিরে। যতবার বাঁধি ছেড়ে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল। তবু যদি কথা শোনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বঞ্চি। আমি বলি ওরে কথা শোন খ্যাপা, দিব্যি আছিস খোশালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস। এবার এদাও ফসকালে ফুল নেতা আর হবিনে যে হায়। বক্তৃতা দিয়ে কাঁদিতে সভায়, গুড়ায় লঙ্কা পকেটেতে বোকা। এই বেলা ঢোকা সেই তালে নিস্তর, ফুটো ঘরটাও ছিল নয় পস্তা বিশেষ কালে। বোঝে না কোজে সে চারণের বেশে, ফিরে দেশে দেশে গান গেয়ে। গান শুনে সবে ভাবে ভাবনা কি, দিন যাবে এবে পান খেয়ে। রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি। চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে মাতা কয় ওরে চুপ হতভাগা, স্বরাজ আসেছে দেখছে। ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খায়নি কো বাছা, কচি পেটে তার জলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি ওগো ভগবান, তুমি আজিও আছো কি? কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন? আমরা তো জানি স্বরাজ আনিতে ওরা বার্তা তুলে এনেছি খাস। কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙারিয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ। টাকা দিতে নারে ভুখারি সমাজ, মার বুক হতে ছেলে কেড়ে খায়। মোরা বলি বাঘ খাও যে ঘাস। হেরিনু জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ। বন্ধু গো আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা সে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায়, বন্ধু বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে। মাথার ওপর জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেড়ে খায় ৩৩ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ, তাদের সর্বনাশ। চ্যানেল ভিশন আয়োজিত গান, কবিতা, সাহিত্য ও আড্ডার এক অভিনব অনুষ্ঠান আজকের ভাবনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন